ছোট এই ছাদ বাগানে শখ করে অনেক কিছুই লাগাই। যা হয় মন্দ কি? বেশি না পেলেও শখ তো মেটেই। শখের তোলা কিন্তু ৳৮০। মানুষকে নিয়ে ব্যস্ত না থেকে নিজের মতো করে অন্তত সময় তো কাটানো যায়। আমার ছাদ বাগানের এই ছোট, ছোট ২টি কুমড়োর ডগা দেখে আজ মনে পড়ল বাংলা সাহিত্যের বিখ্যাত কবি আবু জাফর ওবায়দুল্লাহর "মা গো ওরা বলে" কবিতার বিখ্যাত সেই লাইনটি। কুমড়ো ফুলে, ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা তুই কবে আসবি, কবে ছুটি? যদিও আমার গাছে এখনো ফুল ফোটেনি। ভাষা আন্দোলন সহ জীবনের অনুভূতি নিয়ে লেখা এই প্রতিবাদধর্মী ও সৌগাতামূলক কবিতাটি নিয়ে যায় আমাদের এক মায়ের কাছে, যিনি তার ছেলের জন্য অপেক্ষা করছেন। মায়ের ভালোবাসা, সন্তানের আত্মত্যাগ, ভাষা আন্দোলনের চেতনা আর গ্রাম বাংলার সহজ সরল জীবনচিত্র খুব আবেগঘনভাবে ফুটে ওঠে এই কবিতায়। ছেলে শহরে গিয়েছে ভাষা আন্দোলনে শরিক হওয়ার জন্য। গ্রামে মা প্রতিদিন ছেলে ফেরার আশায় থাকে। চারপাশের প্রকৃতি আগের মতোই আছে। ফুল ফুটেছে, লতা নুয়ে পড়েছে, কিন্তু মায়ের মনে শান্তি নেই। তিনি ছেলেকে প্রশ্ন করেন, খোকা তুই কবে আসবি, কবে ছুটি? কবিতাটি পড়তে পড়তে ধীরে ধীরে বোঝা যায় এই অপেক্ষা শুধু সাধারণ অপেক্ষা নয়, এটি একজন শহীদ সন্তানের জন্য মায়ের অসীম বেদনা। কবিতায় ব্যক্তিগত মায়ের কষ্টের কথা বলা হলেও আসলে তার জাতির শোক ও আত্মত্যাগ। প্রেক্ষাপট যেহেতু একই, তাই মোহাম্মদ রফিকুজ্জামানের রচনায় আহমেদ ইমতিয়াজ বুলবুলের সুরে আর সাবিনা ইয়াসমিনের কণ্ঠে গাওয়া সেই দেশাত্মবোধক গানটির একটু অংশ এই বেসুরা গলায় গুনগুন করতে ইচ্ছে হলো। বাংলা সাহিত্যের নানান কবি সাহিত্যিকদের কবিতায় বা তাদের লেখনীতে ধরা পড়ে এই লতা জাতীয় গাছের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের প্যাচালিতে আমরা দেখি আমার এই কুমড়োর লতার মতোই কোনো এক উঠোনে অপু আর দুর্গা ছুটে বেড়াত। অপুর বাড়ির উঠান, জঙ্গল, পরিবেশ, লতাগুল্ম, শাকসবজি এসবের খুব জীবন্ত বর্ণনা পাওয়া যায়। পল্লীকবি জসীমউদ্দীনের কাব্যেও আমার এমন লতায় ভরা উঠোনে বয়ে যেত মাটির গন্ধ। জসীমউদ্দীনের কাব্যগ্রন্থ, পল্লী কবিতা যেমন গ্রামের পথে, নকশিকাঁথার মাঠে তিনি প্রায়ই উঠানের মাচা, ফুলে ভরা লতা, গৃহস্থ বাড়ির চিত্র এঁকেছেন। আবার রবীন্দ্রনাথের বলাই যেমন গাছকে আপন করে কথা বলতো, তেমনি আমার এই শান্ত লতাগুলোও যেন কারো স্নেহে বড় হচ্ছে। সেই গল্পে বলাই গাছের প্রতি অদ্ভুত ক্ষমতা পোষণ করে থাকে। আবার গ্রাম বাংলার লোকছড়ায় প্রায়ই শোনা যায়, কুমড়ো ফুলের বড়া খাবো,